শুরু করছি আজকের গানে গানে দেশে দেশে আসর। প্রিয় দর্শক শ্রোতা, শুভেচ্ছা নিন আমাদের। আজ আমরা গান শুনব প্রতীক হাসান, এই আসরে নবাগত, এবং ঝিলিক। প্রতীক, তুমি তো আজকেই এই আসরে প্রথম এসছো এবং তোমার উপর একটি গুরু দায়িত্ব আছে, সেটি কি বুঝতে পারছো? কেন বলছি, এই জন্য বলছি যে তোমার পিতা আমার অত্যন্ত স্নেহভাজন একজন শিল্পী ছিলেন, অত্যন্ত জনপ্রিয় শিল্পী ছিলেন, বিশেষ করে চলচ্চিত্রের গানের জন্য। তিনি অকাল প্রয়াতই বলা যায়, তার অনেক সম্ভাবনা ছিল। তা আমরা আশা করব তার সেই সম্ভাবনাকে তুমি আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো আজকে কী গান শোনাবে? খুবই সুন্দর একটি গান, আর গানটা আমি সদ্য তুলেছি, আমি জানি না ভুল ত্রুটি হতে পারে, মোর মালঞ্চে বসন্ত নাই রে নাই। ফাগুন ফিরিয়া গেল তাই। জি হ্যাঁ, পঞ্চাশের দশকের গান এবং তরুণ বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন গানটি। তার কণ্ঠটি সেই সময়কার অন্য সবার চেয়ে একটু স্বতন্ত্র, একটু আলাদা ছিল। এবং তার বিখ্যাত গান বলতে পারো কোন গানটি সবচেয়ে বিখ্যাত ছিল তার? আমরা একসময় কতবার যে শুনেছি এই গান, কাজল নদীর জলে ভরা ঢেউ ছল ছলে, এই গানটি ছিল তার সবচেয়ে বিখ্যাত গান, তারই গাওয়া এই গানটি। এবং তিনি একটু তখন যেরকম ঢিলে ঢালা গান হতো, তিনি তার থেকে একটু আলাদা ধরনের গান গাইতেন, একটু ছন্দবহুল গান গাইতেন। চলো শুনি আমরা। নাই
প্রতীক, ভালো গেয়েছো। এই তুমি সেই সময়কার যে গায়কের যে স্টাইলটি তুমি ধরতে পেরেছো, এটি ভালো লেগেছে। ঝিলিক, বলো। প্রথমে যে গানটি দিয়ে আজকে শুরু করছি আমি, সে গানটি শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন ম্যাডামের গাওয়া, গাজী মাজহারুল আনোয়ার স্যারের লেখা এবং শ্রদ্ধেয় আলাউদ্দিন আলী স্যারের সুর। আচ্ছা, সুখের এই মরণ ভাসি কে দিল আমায়, ছবির গান। ছবির গান, চলো শোনাও। এটি চলচ্চিত্রের গান হলেও এর মধ্যে চমৎকার চমৎকার আলাউদ্দিন আলী বেশ চমৎকার সাংগীতিক উপাদান যোগ করেছেন। গুণী সুরকারের লক্ষণই তাই। প্রতীক, তোমার পিতা যা বলছিলাম চলচ্চিত্রের গানের জন্যই তার সম্যক প্রখ্যাতি ছিল, খ্যাতি ছিল। তার কিছু আধুনিক গানও কিন্তু রয়েছে ভালো, তা থেকে তুমি কি একটি গান শোনাবে? জি, আজ যে গানটি শোনাচ্ছি আমার বাবার অ্যালবামের একটি গান ছিল, আমি একা বড় এক অ্যালবামের যে টাইটেল ট্র্যাকটি ছিল। আচ্ছা, গানটি লিখেছেন কবির বকুল চাচা এবং সুর ও সঙ্গীত করেছিলেন প্রণব ঘোষ আঙ্কেল, প্রয়াত প্রণব ঘোষ আঙ্কেল। বেশ, শোনাও, শুনি।
আমার জীবনে যাকে প্রয়োজন পাইনি অযথার দেখা, আমি একা বড় একা, আমি একা বড় একা। এর চেয়ে ভালো একাকী মরণ, ও জানি না কিভাবে কাটে জীবন, এর চেয়ে ভালো একাকী মরণ। বিরহী প্রতিটি প্রহরে সুখে দেখা, আমি একা বড় একা, আমি একা বড় একা। কুয়াশা সরিয়ে আসে কত ফল, মন খোঁজে আজ তো মনেরই দোষ, কুয়াশা সরিয়ে আসে কত ভোর, মন খোঁজে আজ তো মনেরই দোষ। নীরবে কেটেছে সময়, ভাগ্যে আছে কি লেখা, আমি একা বড় একা, আমি একা বড় একা। শিল্পীর জন্যে গান, কবির জন্যে কবিতা, আমার জীবনে যাকে প্রয়োজন পাইনি আজ তার দেখা, আমি একা বড় একা, আমি একা বড় একা। ভালো লাগলো প্রতীক, এবার কি শোনাচ্ছ ঝিলিক? স্যার, এবার যে গানটি গাইতে চাচ্ছি আমার খুবই পছন্দের একজন শিল্পী শ্রদ্ধেয় গীতা দত্ত। গীতা দত্ত, হ্যাঁ, তার গাওয়া একটি গান, বাঁশি বুঝি সেই সুরে আর ডাকবে না, চমৎকার গান, হ্যাঁ শোনাও। সুরিয়ার ডাকবি না,
ফাগুনের এই দিনগুলি কি আর থাকবে না, বাঁশি বুঝি সে সুরে আর ডাকবে না। রং রং পলাশের রঙ মন সাজনা, রিমঝিম নূপুরের ভোলার বাজনা, রং রং পলাশের রঙ মন সাজনা, বুনো ছায়া কুলি ফুলি আর ডাকবে না, বাঁশি বুঝি সে সুরে আর ডাকবে না। ফাগুনের দিনগুলি কি আর থাকবে না, বাঁশি বুঝি সে সুরে আর ডাকবে না, বাঁশি বুঝি সে সুরে আর ডাকবে না, বাঁশি বুঝি সে সুরে আর ডাকবে না। বাহ, সহজ সুরে, সহজ কথায়, সহজ আনন্দের একটি গান শোনালে, ভালো লেগেছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো শেষ করছি, দেখা হবে আগামী আসরে। ধন্যবাদ সবাইকে।